চেরাপুঞ্জি থেকে ঘুরে এসে আজ সন্ধ্যায় রওনা দিব বাংলাদেশের পথে। তবে খুব মিস করব মেঘালয়কে। মেঘালয়ের অপরূপ রূপ আমাকে মুগ্ধ করেছে। সেভেন সিস্টার্স ওয়াটারফলের জলের 7টি ধারা রয়েছে। এই 7টি ধারা দিয়ে জল মাটিতে পড়ে। গুহার ভিতরে প্রবেশ করছি। গুহার রাস্তা খুবই অসমতল এবং পিছলা। এত সুন্দর একটি ঝর্ণার সামনে দাঁড়িয়ে চা খাচ্ছি, এর চেয়ে বড় সৌভাগ্য হতেই পারে না। আজ 8ই সেপ্টেম্বর 2023। আজ শিলং থেকে যাচ্ছি চেরাপুঞ্জিতে। চেরাপুঞ্জিতে পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। আজ ঘুরে দেখব নহকালিকাই ওয়াটারফলস, সেভেন সিস্টার্স ওয়াটারফলস আর মাউসমাই কেভ। এখন সকাল 8টা 30। নতুন আরেকটি দিন শুরু করছি। মেঘালয় ভ্রমণের ক্ষেত্রে যত সকাল সকাল বের হবেন, একদিনে তত বেশি জায়গা ঘুরে দেখতে পারবেন। আজ যাচ্ছি চেরাপুঞ্জিতে। চেরাপুঞ্জি বাংলাদেশের সীমান্ত থেকে প্রায় 20 কিলোমিটার দূরে অবস্থিত, কিন্তু পাহাড়ি পথ দিয়ে আসলে দূরত্ব হয় 60 কিলোমিটারের মতো। আর শিলং থেকে চেরাপুঞ্জির দূরত্ব 53 কিলোমিটারের মতো। মেঘালয়ের বেশিরভাগ পর্যটন স্পটগুলোই খাসি হিলসে অবস্থিত। গতকালকে গিয়েছিলাম ইস্ট খাসি হিলসে, আজ যাচ্ছি ওয়েস্ট খাসি হিলসে। চেরাপুঞ্জি ওয়েস্ট খাসি হিলসেই অবস্থিত। জৈন্তা হিলসে খুব অল্প সংখ্যায় পর্যটন স্পট আছে, আর গারো হিলসে তেমন কোনো পর্যটন স্পট নেই। চেরাপুঞ্জি থেকে ঘুরে এসে আজ সন্ধ্যায় রওনা দিব বাংলাদেশের পথে। তবে খুব মিস করব মেঘালয়কে। মেঘালয়ের অপরূপ রূপ আমাকে মুগ্ধ করেছে। আপনারা যদি হাতে 4 থেকে 5 দিনের সময় নিয়ে আসেন, তাহলে মোটামুটি মেঘালয়ের সবগুলো পর্যটন স্পটই দেখে ফেলতে পারবেন। মেঘালয় রাজ্যে বাইরের কোনো মানুষ এখানে এসে জায়গা জমি কিনতে পারে না। ভারতের অন্য কোনো রাজ্যের মানুষজনও এখানে জায়গা জমি কিনতে পারে না। এখানকার মেয়েদেরও বাইরের কোনো মানুষজন বিবাহ করতে পারে না। এখানে আইন করে নিষিদ্ধ করা হয়েছে। এখানকার খাসি আদিবাসীদের পরিবারগুলো মাতৃতান্ত্রিক। বিবাহের পরে ছেলেদের মেয়ের পরিবারেই চলে যেতে হয়। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। মেঘালয়ে এসে প্রথমবারের মতো বৃষ্টির মুখে পড়লাম। দেখুন বাইরে। চেরাপুঞ্জিতে পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়, কিন্তু এখন নাকি বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে গেছে ক্লাইমেট চেঞ্জের কারণে। বৃষ্টির কারণে সন্দিহান হয়ে পড়েছি আজকে ওয়াটারফলসগুলো ভালোভাবে দেখতে পাবো কি না। বৃষ্টি হলে ওয়াটারফলসগুলো মেঘে ঢাকা থাকে, এই জন্য ভালো সিনিক ভিউ পাওয়া যায় না। গতকাল যে রাস্তা দিয়ে ডাউকি গিয়েছিলাম আর আজ যে রাস্তা দিয়ে চেরাপুঞ্জিতে যাচ্ছি, আজকের রাস্তার ভিউ অনেক বেশি সুন্দর। আমি দার্জিলিংও গিয়েছি, এবার আসলাম মেঘালয়। মেঘালয় আর দার্জিলিংয়ের মধ্যে যদি তুলনা করি, তাহলে আমার চোখে দার্জিলিং মেঘালয়ের চেয়ে একটু বেশি সুন্দর। মেঘালয়ও অনেক সুন্দর, কিন্তু দার্জিলিংয়ের ন্যাচার ভিউ আমার কাছে মনে হয়েছে মেঘালয়ের চেয়ে একটু বেশি সুন্দর। চারিদিকে প্রচুর মেঘ জমে আছে। মেঘের কারণে বাইরে কিছুই দেখা যাচ্ছে না। পুরো আকাশ জুড়ে মেঘ জমা হয়েছিল, এখন আকাশ কিছুটা পরিষ্কার হয়েছে। এটা আমার জন্য খুবই সৌভাগ্যের একটা বিষয়। প্রথমে যাচ্ছি সেভেন সিস্টার্স ওয়াটারফল দেখতে, এরপরে যাব মাউসমাই গুহায়, আর সবশেষে যাব নহকালিকাই ফলসে। পৌঁছে গেছি সেভেন সিস্টার্স ওয়াটারফলের সামনে। এখানে একটি ছোট বাজার রয়েছে। জায়গাটি অনেক সুন্দর। আর এই ওয়াটারফলসটির আরেকটি নাম নহংগিথিয়াং ফলস। নাম অনেক কঠিন। এই হচ্ছে সেভেন সিস্টার্স ওয়াটারফল।
2 মিনিটের মতো সময় পেয়েছিলাম, যে সময় বৃষ্টি বন্ধ ছিল। সেই সময়ে আমার পাখিকে পাঠিয়ে দিয়েছিলাম 7 সিস্টার্স ওয়াটারফলের ভিডিও তোলার জন্য। 7 সিস্টার্স ওয়াটারফলে জলের 7টি ধারা রয়েছে। এই 7টি ধারা দিয়ে জল মাটিতে পড়ে, এই জন্য এই ওয়াটারফলকে বলা হয় 7 বোন ওয়াটারফলস। পুরো ওয়াটারফল এখন মেঘ ঘিরে রেখেছে, এই জন্য কিছুই দেখা যাচ্ছে না। এখানেই ওয়াটারফলটি ছিল, কিন্তু সমস্যা নেই, আমার ড্রোন অলরেডি ওয়াটারফলসের ভিডিও ধারণ করে ফেলেছে। এখান থেকে সামনে যে পাহাড়গুলো দেখছেন, এই পাহাড়গুলোর ওপারেই বাংলাদেশ। এই পাহাড়গুলো না থাকলে 7 সিস্টার্স ওয়াটারফলকে বাংলাদেশ থেকেও দেখা যেত। 7 সিস্টার্স ওয়াটারফল দুর্দান্ত একটি পর্যটন স্থান। দারুণ লাগলো 7 সিস্টার্স ওয়াটারফল দেখে। এখানে শুধুমাত্র একজন মানুষকে মিস করলাম, নাম বলবো না। এখন আমার দ্বিতীয় গন্তব্য মাওসমাই গুহায়। 7 সিস্টার্স ওয়াটারফল দেখার জন্য কোনো টিকিট কাটতে হয় না, শুধুমাত্র গাড়ি পার্কিংয়ের জন্য 30 টাকা করে দিতে হয়। ভারতের প্রতিটি পর্যটন স্পটই বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এই হচ্ছে মাওসমাই কেভে যাওয়ার রাস্তা। এখান থেকে আরও 100 মিটারের মতো যেতে হবে। মাওসমাই কেভও মেঘালয়ের খুব গুরুত্বপূর্ণ একটি পর্যটন স্পট। আমার পেছনে এই হলো টিকিট কাউন্টার। এখান থেকে 30 টাকা দিয়ে টিকিট কাটলাম মাওসমাই গুহায় প্রবেশের জন্য, আর গাড়ি পার্কিংয়ের জন্য লাগলো 30 টাকা। মেঘালয়ে প্রতিটি পর্যটন স্পটে গাড়ি পার্কিংয়ের যে খরচ, সেই খরচটি দিতে হয় পর্যটককে। মাওসমাই গুহায় 150 মিটার পর্যন্ত পর্যটকরা প্রবেশ করতে পারে, এরপরে আর প্রবেশ করতে পারে না। এই হচ্ছে যাওয়ার রাস্তা। ঘন জঙ্গলের ভিতর দিয়ে রাস্তাটি গুহায় এসে ঠেকেছে। এই আমার সামনে এটি গুহার গেট। গেটটি বেশ বড়সড়। এই গুহা ফসিলের জন্য বিখ্যাত। গুহার ভিতরে জীবাশ্ম বা এমবেডেড সামুদ্রিক জীবও দেখা যায়। গুহার ভিতরে প্রবেশ করছি। গুহার রাস্তা খুবই অসমতল এবং পিছলা। গুহার ভিতরে অনেক অন্ধকার, তেমন কিছুই দেখা যাচ্ছে না সামনে। একদমই অন্ধকার এখানে। দেখুন রাস্তাটি অনেক ভয়ঙ্কর বটে। এই গুহার ভিতরে নাকি জীবাশ্ম বা এমবেডেড সামুদ্রিক জীবও দেখা যায়। কোথাও কোথাও লাইট দেওয়া আছে, আবার কোথাও কোথাও খুবই অন্ধকার। মোবাইলের লাইট জ্বালিয়ে নিলাম। এই গুহার নিচ দিয়ে নাকি নদীও প্রবাহিত হয়েছে। আর যাওয়া যাবে ভাই? বাংলা বোঝেন? ডু ইউ আন্ডারস্ট্যান্ড বেঙ্গলি? এই দেখুন রাস্তা। এই জায়গায় পুরো শুয়ে যেতে হবে। এই জায়গাটি বেশ ফাঁকা আছে। মোবাইলের আলো জ্বালানোর পরেও ভালোভাবে দেখা যাচ্ছে না। সামনেই গুহার শেষ প্রান্ত। এই হচ্ছে গুহার শেষ প্রান্ত। গুহার শুরু থেকে
শেষ পর্যন্ত দূরত্ব 150 মিটারের মতো। এরপরেও গুহা রয়েছে, কিন্তু সেখানে পর্যটকরা প্রবেশ করতে পারে না। গুহার ভিতরে দারুণ রোমাঞ্চিত হয়েছিলাম। এরপরে আমার গন্তব্য নকালিকা ফলসে। নকালিকা ফলস ভারতের সর্বোচ্চ ফলসগুলোর মধ্যে একটি। ইকো পার্কে আসলাম। আমার সামনে এটি ইকো পার্ক, তেমন কিছুই নেই এখানে। গাড়ি পার্কিংয়ের জন্য নিল 30 টাকা আর টিকিট নিল 20 টাকা, এই মোট 50 টাকায় লস হয়ে গেল। না, খুব একটা লস হয়নি। এখান থেকে সামনের প্রকৃতি খুবই সুন্দর। আর এটি হচ্ছে 7 সিস্টার্স ওয়াটারফলের মুখ। পৌঁছে গেছি নকালিকাই ফলসে। খাসিয়া ভাষায় ন অর্থ হচ্ছে ঝাঁপ দেওয়া, কা অর্থ হচ্ছে মেয়ে, আর লিকাই হচ্ছে একজন মেয়ের নাম। লিকাই নামে একজন মেয়ে এই ফলস থেকে ঝাঁপ দিয়ে সুইসাইড করেছিল, এই জন্য এই ফলসের নাম হয়েছে নকালিকাই। আমার সামনে এটি নকালিকাই ফলস। লিকাই নামের মেয়েটি দ্বিতীয় বিয়ে করার সময় তার একটি ছোট মেয়ে ছিল। তার দ্বিতীয় স্বামী ছোট মেয়েটির উপর অত্যাচার করত এবং অত্যাচারের ফলে ছোট মেয়েটি মারা যায়। এই খবর শুনে লিকাই এই ফলসের সামনে এসে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। এসব জায়গায় এসে কথা বলার থেকে দেখতেই বেশি ভালো লাগে। এই ওয়াটারফলসের সৌন্দর্য দেখে একদম মুগ্ধ হয়ে গেছি। এত সুন্দর একটি ঝর্ণার সামনে দাঁড়িয়ে চা খাচ্ছি, এর চেয়ে বড় সৌভাগ্য হতেই পারে না। চায়ের স্বাদও অনেক ভালো। ডিসকভারিং নর্থ ইস্ট অফ ইন্ডিয়া 2023 এই ভ্রমণ সিরিজের একদম শেষ পর্যায়ে আছে। 3 দিন আমি মেঘালয়ে ছিলাম, 3 দিনই ঘুরেছি মইনুল ভাইয়ের গাড়িতে। প্রতিদিনের ভাড়া পড়েছে 2800 টাকা। তার ফোন নাম্বারটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা মেঘালয়ে আসলে তার সাথে যোগাযোগ করতে পারেন। এই জায়গাতে দাঁড়ালাম, এই জায়গাটির নাম শহরা। সামনে একটি ব্রিজ রয়েছে, ব্রিজটি অনেক সুন্দর। এলাকাটি এরকম। এখানে একটি ঝর্ণা রয়েছে, ঝর্ণাটির নাম ডিমপেপ, আর ঝর্ণা দেখা যাবে এই রাস্তা দিয়ে গেলে। এই জায়গাটির নাম হচ্ছে ডুয়ান সিং সিএম ভিউ পয়েন্ট। মেঘালয়ে যে রাস্তাঘাটগুলো রয়েছে সেই রাস্তাঘাটগুলো বেশিরভাগই ব্রিটিশ আমলে নির্মাণ করা, তবে এখন মেঘালয়ে অনেক উন্নয়ন কাজ চলছে। এটি একটি ফরেস্ট এলাকা, এই ফরেস্ট এলাকা দিয়ে যেতে হবে। ঝর্ণার শব্দ শোনা যাচ্ছে। আজ মেঘালয় ছেড়ে চলে যাব। সত্যি কথা বলতে কি, মেঘালয়ের প্রাকৃতিক রূপে এত মুগ্ধ হয়েছি যে মেঘালয় ছেড়ে যেতে ইচ্ছে হচ্ছে না। আমার সামনে এটি ভিউ পয়েন্ট। হাই, where are you from? England. England. Okay. How are you? I am fine. Good, good. Have a good day. এই হচ্ছে ভিউ পয়েন্ট,
ভিউ পয়েন্টের কাছে চলে এসেছি। ও নাইস, আউটস্ট্যান্ডিং। এই হচ্ছে টিকিট কাউন্টার। এখানে প্রবেশের জন্য 50 টাকা দিয়ে টিকিট কাটতে হলো। মেঘালয়ের প্রতিটি জায়গায় অসাধারণ। এখানে 2টি পাহাড় রয়েছে, বাম দিকে একটি পাহাড় রয়েছে আর ডান দিকে আরেকটি পাহাড় রয়েছে। নিচের দিকে তাকিয়ে কথা বলতে হচ্ছে, খুব খাড়া সিঁড়ি, এই জন্য ক্যামেরায় তাকাতে পারছি না। আমি আপনাদের কাছে একটি অনুরোধ করতে চাই, সেটি হচ্ছে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে আপনাদের খুব খুব সহযোগিতা প্রয়োজন। প্লিজ আমার প্রণব দ্য এক্সপ্লোরার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার সময় অবশ্যই বেল বাটনে প্রেস করবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে সেই ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। দেখুন রাস্তা কত খারাপ। আরও প্রায় 2 থেকে 3 মিনিট নামতে হবে, তারপরেই ঝর্ণাটি পেয়ে যাব। ঝর্ণার কাছাকাছি চলে এসেছি, আমার সামনেই ঝর্ণা। এই হচ্ছে ঝর্ণা। পাহাড় থেকে নিচে নামা অনেক আরাম, কিন্তু উঠার সময় অনেক ক্লান্ত হয়ে পড়ি। এই ডিমপ্যাপ ঝর্ণার জলের কালার একদম দুধের মতো সাদা, জল পড়ার স্পিডও অনেক বেশি। রাস্তার এখানে কয়েকজন মেয়ে ভুট্টা বিক্রি করছে, এখান থেকে একটি ভুট্টা নেব। কিতনা রুপিয়া? कितना रुपया? कितना? 50। स्मॉल कितना? स्मॉल 40। एक दे दीजिए। एक 1 हाँ 1 আমি বুঝি না, খাসিয়া ভাষা বুঝি না। নেই। নুন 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 দিছেন? লবণ লবণ সল্ট। ভুট্টা নিলাম, একটি ভুট্টার দাম পড়লো 40 রুপি। এখানে বড় সাইজেরও ভুট্টা ছিল, কিন্তু বড় সাইজের ভুট্টার দাম 50 রুপি। শিলংয়ে যাওয়ার পথে এই জায়গায় নামলাম। এই গ্রামটির নাম মিললেন। এখান থেকে দুপুরের খাওয়া দাওয়া করে নেব। দুপুরের খাওয়া দাওয়া করব একটি খাসিয়া হোটেলে। এই সেই হোটেল, এই হোটেলেই দুপুরে খাওয়া দাওয়া করব। খাসিয়াদের খাবার প্রক্রিয়ার মধ্যে সাপ, ব্যাঙ, পোকামাকড় ছাড়া সব কিছুই রয়েছে। খাসিয়া হোটেলগুলোতে গরুর মাংস, শূকরের মাংস, মাছ, মুরগির মাংস, খাসির মাংস সব কিছুই পাওয়া যায়। আমরা দুপুরে নিয়েছি ভেজিটেবল থালি। এখানে দেখুন ভাত রয়েছে, সবজি রয়েছে, লেবু রয়েছে, শসা রয়েছে আর ডাল রয়েছে। ভেজিটেবল থালির দাম পড়লো 50 টাকা। আপনারা যদি মেঘালয়ে এসে কোনো হোটেলে দুপুরের খাবার খান বা রাতের খাবার খান, যদি মাংস নেন তাহলে 200 থেকে 300 টাকার মধ্যে খরচ পড়বে। আর যদি সবজি খান তাহলে মোটামুটি 100 টাকার মধ্যেই পেয়ে যাবেন। মেঘালয়ে খাবারের খরচ একটু বেশি। প্রথমবারের মতো খাসিয়া খাবার খাচ্ছি, খাবারের সাথে চামচ দেওয়া আছে। প্রথমে সবজি নিব। সবজির স্বাদ মোটামুটি, মনে হচ্ছে লবণে একটু কম। ডাল নিলাম। ডালের স্বাদ বেশ ভালো। আচারও দেওয়া আছে, এই আচার। আচার দারুণ। আচার কী দিয়ে বানায় ভাই এই আচার? হ্যাঁ, এই আচার এমলি তেঁতুল, বুঝলেন? তেঁতুল তেঁতুল, তেঁতুলের সঙ্গে একটা আচার। আচারের স্বাদ কিন্তু অনেক ভালো। খাসিয়া খাবার বেশ ভালোই লাগলো। আজ সন্ধ্যা 7টার সময় আমার বাস। আমি বাসে প্রথমে যাব করিমগঞ্জ, তারপরে করিমগঞ্জ থেকে যাব ট্রেনে আগরতলা, তারপরে আগরতলা থেকে বাংলাদেশে প্রবেশ করব। ডিসকভারিং নর্থ ইস্ট অফ ইন্ডিয়া 2023 এই ভিডিও সিরিজটির এটি শেষ পর্ব। আমি বিদায় নিয়ে নিচ্ছি
মইনুল ভাইয়ের কাছ থেকে। মইনুল ভাই ভালো থাকবেন। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো থাকবেন, বাংলাইকে কল দিবেন আর 2-4 জন মানুষকে পাঠিয়ে দিবেন আচ্ছা আচ্ছা, আমার সাথে ঘোরার জন্য। ঠিক আছে। অল দ্য বেস্ট। এই ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই।